আপনি কি জানেন যে ইঁদুরের বংশবৃদ্ধি এত দ্রুত হয় যে শুধু 18 মাসের মধ্যেই গবেষণায় যেমন দেখা গেছে 2টি ইঁদুরের প্রায় 10 লক্ষ বংশধর হয়ে যেতে পারে। খুব জোরে হাঁচি দিলে হয়তো আপনার পাঁজরের একটি হাড় ভেঙে যেতে পারে। আবার যদি আপনি একটি হাঁচি থামানোর চেষ্টা করেন, এমনও হতে পারে যে আপনার মাথায় বা গলায় কোনো রক্তনালী ছিঁড়ে গিয়ে আপনি মারা যেতে পারেন। যদি এমনই অজানা তথ্য রোজ পেতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল নোটিফিকেশন আইকনটিকে এক্ষুনি দাবিয়ে দিতে হবে। আজ আসি, নমস্কার।